Please subscribe my YouTube channel. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আমার এটা নতুন চ্যানেল, সবাই আপনারা সাপোর্ট করবেন, আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি আজকে একটি ইউএসবি অ্যাডাপ্টার নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। একটি ইউএসবি অ্যাডাপ্টার, এটা দিয়ে কি হয়, এটা দিয়ে কি কি করা যায়। এটা মূলত ওয়াইফাই, আপনার এরিয়ার আশেপাশে ওয়াইফাই থাকলে এটি সাপোর্ট করবে। এই যে এর মাধ্যমে এটা সাপোর্ট করবে। আপনি সাধারণত আমরা সবাই সাধারণত আপনার কম্পিউটারে বা ল্যাপটপে মেইন ইন্টারনেট কানেকশন দিয়ে থাকি, কিন্তু মেইন ইন্টারনেট কানেকশন দিলে হয় কি যে আপনার পিসিতে বা আপনার ল্যাপটপে অনেক প্রবলেম দেখা যায়। যেমন এই আপনার বিদ্যুৎ চমকায়, তারপরে আপনার বজ্রপাত হয়, তখন আপনার কম্পিউটারটি বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। যেমন মাদারবোর্ড পুড়ে যায়, তারপর আরও বিভিন্ন রকম সমস্যা হয়, ল্যাপটপেরও অনেক সমস্যা হয়। তাই আমরা এই অ্যাডাপ্টারটি ইউজ করলে আমরা সবাই মানে ওয়াইফাই কানেকশন অনেক স্পিডে পাবো। এই যে এখানে 150 Mbps, 150 Mbps এর এটা আপনার এটা আনবক্স করব আর কম্পিউটারে ইনস্টল করব। চলুন শুরু করা যাক। চলুন এটা আনবক্স করা যাক। এই দেখতে পাচ্ছেন এর মধ্যে একটা ডিস্ক থাকবে, কিন্তু এই যে এই ডিস্কটি দিয়ে আপনার একটা অ্যাপ ইনস্টল করা লাগবে। অ্যাপ ইনস্টল করে তারপর আপনার এটা চালানো লাগবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই এন অ্যাডাপ্টারটি। এর বাজার মূল্য বেশি না, 400 থেকে 500 টাকার মধ্যে। আপনারা জাস্ট দুইটা ঘুরন দিয়ে দেবেন, জাস্ট অটো লেগে যাবে। এই এনাফ। এটা আপনার যে অ্যাঙ্গেলে করতে চান, সোজা বা এই অ্যাঙ্গেলে, যে অ্যাঙ্গেলে করতে চান সব রকমের সুবিধা আছে। চলুন কম্পিউটারে চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটারে চলে এসেছি। এখন জাস্ট আপনারা ওই যে ডিস্কটা আপনাদের ডিভিডি প্লেয়ারে ইনস্টল করবেন। এই যে গাইস, আপনারা ডিস্কটি দেখতে পাচ্ছেন হয়তো। এই ডিস্কটি আপনার ডিভিডিতে ইনস্টল করবেন। আমি চলে যাব। দেখেন ডিস্কটা আমাদের সাপোর্ট করে গেছে অলরেডি। জাস্ট আপনারা দুইটা ক্লিক করবেন লেফট সাইডে, জাস্ট উইন্ডোজ, একটু ওয়েট করতে হবে অ্যাপসটি ইনস্টল হওয়ার জন্য। অলরেডি আমাদের অ্যাপসটা সাপোর্ট দিচ্ছে। ইয়েস, প্লিজ ওয়েট।
জাস্ট উপরেটা দিয়ে নেক্সট ইনস্টল। অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। অ্যাডাপ্টারটি আমরা কানেক্ট করব ইউএসবি পোর্টের সঙ্গে। দেখতে পাচ্ছেন আমার এখানে বেশি ওয়াইফাই নেই, তার জন্য সাপোর্ট দিচ্ছে না। আপনাদের ওখানে দেবে যদি ওয়াইফাই থেকে থাকে। দেখেন ভাই গাইস, আপনাদের যদি কোনো ভিডিওটি দেখে সাহায্য হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।